আমি শরণ না, আমি একটা কবিতা বলবো। মিথ্যে কথা শঙ্খ ঘোষ। লোকে আমার ভালোই বলে, দিব্যি চরম সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকবক, হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি করে এক এক রকম নাচে। ও মা দেখো নৃত্য নাট্য, যেই বলেছি আমি আমি মা বকে দেয় বড্ড, তোমার বেড়েছে ফাজেল। আমি চিড়িয়াখানায় নাম জানো তো, মশাই করে দেখিয়েছিলেন পশু রাজের কিশোর, অনেক বাদে ঠুন খসানো দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই সেই যেন মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি আমি সুরঞ্জনার কাছে, ও জানিস আমার ঘরে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদি উনি এমনি বলেন, শোনো এসব কথা না শুনি কখনো, বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। সেদিন হয়েছে কি এমনি বেয়া খুব, আকাশ পানে দেখতে গিয়ে আবার চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।